গলার স্বরটা তো ভালোই হচ্ছে না। গলাটা তাড়াতাড়ি ভালো না হলে আমি কাল ভোরে ডাকবো কি করে, সবার ঘুম ভাঙাবো কি করে? শেরালি, এই যে দেখো গরম গরম আদা চা বানিয়ে এনেছি, খাও। গরম গরম আদা চা খেলে দেখবে গলাটা ভালো হয়ে যেতে পারে। দাও খেয়ে দেখি। গলাটা ভালো না হলে তো কাল ভোরে ডাকতেও পারবো না। এখন একটু আরাম লাগছে। আচ্ছা বিজলি, আরেকবার ডেকে দেখি পারি কিনা। হ্যাঁ, না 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 বিজলি, এখনো তো ঠিক হচ্ছে না। ও বিজলি, বিজলি কি হবে? সেটাই তো ভাবছি। শেরালি, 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 চলো খেলতে যাই। এসো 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 আর এসো। খেলা? হ্যাঁ, যেভাবে কাশি হচ্ছে খেলতে যাবো কি করে? আরে আরে, তাই তো, তুমি তো কাশছো। হ্যাঁ শিকু, গলাটা খুব ব্যথা করছে। কাল ভোরের আগে যদি গলা ভালো না হয় তাহলে আমি কিভাবে ডাকবো, কিভাবে সিসিমপুরবাসীর ঘুম ভাঙবে? থাক থাক থাক, তোমাকে আর কথা বলতে হবে না। তোমার গলার যা অবস্থা হয়েছে, ডাক্তার দেখাতে হবে। হ্যাঁ, ডাক্তার? হ্যাঁ, ডাক্তার? হ্যাঁ ডাক্তার, তুমি চলো আমার সাথে চলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ শেরালি? তুমি আমার সাথে চলো, ডাক্তার দেখাতে হবে। এসো। অসম্ভব, অসম্ভব, আমি ডাক্তারের কাছে যাব না, আমার খুব ভয় করে। না না কোনো ভয় নেই শেরালি, তুমি আমার সাথে চলো, ডাক্তার তোমাকে সাহায্য করবে। না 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 শিকু, আমার না শরীরটা ভালো লাগছে না, আমি কোথাও যাব না, এখানেই থাকবো। ভালো না লাগলেই তো আমরা সবাই ডাক্তারের কাছে যাই, তাই না? চলো চলো, তুমি আমার সাথে চলো, দেখবে সব ঠিক হয়ে গেছে। না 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 শিকু, আমি যেতে পারবো না। ইয়ে মানে হয়েছে কি জানো, আমার না খুব দুর্বল লাগছে, আমি কোথাও যাব না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তারকে এখানেই ডেকে নিয়ে আসছি। না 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 না, শিকু শিকু শোনো শেরালি, তোমার শরীরটা ভালো না বলেই তো ডাক্তার দেখাতে হবে, তাই না? ভয় পেও না, ডাক্তার তো সুস্থ হতে সাহায্য করে। শেনালি, ও শেনালি, আরে শেনালি, তোমার সাথে দেখা হয়ে তো ভালোই লাগছে। আজ সকালে যখন তোমার ডাক শুনতে পেলাম না, তখনই বুঝতে পেরেছি নিশ্চয়ই তোমার কিছু একটা হয়েছে। তাই? হ্যাঁ, তুমি আছো বলেই তো সিসিমপুরবাসী ঠিক সময়ে ঘুম থেকে ওঠে। তা কি হয়েছে তোমার, দেখি দেখি। ও এই কথা, কাশছো দেখি। হ্যাঁ, তা শেরালি মুখটা একটু হাঁ করো তো। দেখি দেখি, চোখ দেখি। হ্যাঁ ঠিক আছে, দেখি শেরালি, একটু জোরে জোরে শ্বাস নাও তো। আরেকবার। ঠিক আছে ঠিক আছে। ডাক্তার সাহেব, কি বুঝলে? ও সামান্য ঠান্ডা লেগেছে, ঠিক হয়ে যাবে। শেরালি, ও নিয়ে তুমি চিন্তা করো না, ঠিক হয়ে যাবে। আচ্ছা ডাক্তার, আমি কালকে ভোরে আবার ডাকতে পারবো তো না? না শেরালি, কাল তো নয়, আগামী 3 দিন তোমার ডাকাডাকি বন্ধ, কথাও খুব কম। তোমার গলা আর শরীরকে একটু আরাম দিতে হবে, যাকে বলে 3 দিনের পূর্ণ বিশ্রাম। হ্যাঁ, 3 দিন? হ্যাঁ 3 দিন। আর এই বিশ্রামের কয়েকটা দিন তোমাকে অবশ্যই বেশি বেশি করে রঙিন শাকসবজি আর ফল খেতে হবে, আর প্রচুর পরিমাণে কুসুম গরম পানীয় খাবে কিন্তু। হ্যাঁ, আমি আশা করছি তুমি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। হ্যাঁ, আমাকে এখন যেতে হবে। হ্যাঁ, ধন্যবাদ চেনালি। ধন্যবাদ ডাক্তার। তোমাকেও ধন্যবাদ চেনালি। শুনলি তো ডাক্তার কি বললো? 3 দিন পূর্ণ বিশ্রাম। হ্যাঁ সে তো শুনলাম, কিন্তু এই 3 দিন কে ডাকবে, কে সবার ঘুম ভাঙাবে? হ্যাঁ পেয়েছি। শেরালি, তোমার কি মনে আছে কিছুদিন আগে আমি তোমার ডাক রেকর্ড করেছিলাম? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে শিকু, মনে পড়েছে। আমি সেই ক্যাসেট প্লেয়ারটা তোমাকে এনে দিচ্ছি, যতদিন তোমার গলা ঠিক না হয় ততদিন তুমি রেকর্ড করা ডাকটা বাজাবে। বাহ, খুব ভালো সমাধান। বলছো? আচ্ছা ঠিক আছে, আনো। সমস্যার সমাধান তো হয়ে গেল। শোনো শেরালি, আর কোনো কথা বলো না, একদম বিশ্রাম নাও। সেই ভালো। শেরালি, এই যে শেরালি, এই যে এটা নাও, দেখো এই সুইচে চাপ দিলেই এটা বেজে উঠবে। নাও নাও। দাও।